আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা সিঙ্গারের কিছু ওয়াশিং মেশিন দেখব। তো লেটস স্টার্ট। এখানে প্রথমে লিখব সিঙ্গার ওয়াশিং মেশিন প্রাইস ইন বাংলাদেশ। তো চলুন সিঙ্গারের ওয়াশিং মেশিনে দেখা যাক। এই যে, তো এখানে আমরা সিঙ্গারের টপ লোডিং ওয়াশিং মেশিন 6 কেজির যেটা, এটার মডেল নাম্বার হচ্ছে গিয়ে STS 602 CDA, আর এর প্রাইস হচ্ছে 9,500, রেগুলার প্রাইস 12,500। তো এটা অফার প্রাইস 9,500, 24% আপনার ডিসকাউন্টে পাচ্ছেন। এরপরে আরেকটা হচ্ছে সিঙ্গেলের টপ লোডেড, যদি 7 কেজির মতো, এটার অফার প্রাইস 27,490 টাকা এবং রেগুলার প্রাইস 29,990 টাকা। এরপরে 9 কেজির একটা টপ লোডিং ওয়াশিং মেশিন, এটার মডেল নাম্বার হচ্ছে SWM971008X। এটার অফার প্রাইস হচ্ছে 28,890 এবং রেগুলার প্রাইস 33,690। এছাড়া সিঙ্গারের আরও একটা টপ লোডিং ওয়াশিং মেশিন 8 কেজির, এটা STD 80SFDA। এটার অফার প্রাইস 15,590 এবং রেগুলার প্রাইস হচ্ছে 15,990। তো এখানে বেশ কিছু টপ লোডিংয়ের ওয়াশিং মেশিন আপনারা প্রায় পেয়ে যাবেন 19-20 হাজারের মধ্যে। যদি একটু হাই রেঞ্জের মধ্যে টপ লোডিং আপনি নিতে চান, তাহলে এখানে সিঙ্গারের মডেল FW100AS, এটা 10 কেজির, এটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 36,990 এবং এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। এরপরে আর একটা আছে টপ লোডিং 10 কেজির, এটা হচ্ছে গিয়ে ইনভার্টার, এটার সাথে দেওয়া। তো এটা দামও 29,890। এরপরে কিছু ফ্রন্ট লোডিং আছে, যেমন ফ্রন্ট লোডিংয়ের মধ্যে SWMFG786BD, এটা 7 কেজির, এটার দাম রেগুলার প্রাইস 40,790 এবং রেগুলার প্রাইস অফার প্রাইস হচ্ছে 36,990। আর একটা টপ লোডিং ওয়াশিং মেশিন, এর দাম হচ্ছে গিয়ে রেগুলার 32,990 এবং অফার প্রাইস 27,490 টাকা। তাছাড়া আপনারা যদি একটু হাই রেঞ্জের মধ্যে ফ্রন্ট লোডিং নিতে চান, এখানে এটা 9% ডিসকাউন্ট বা অফার আপনি পাবেন। মডেল নাম্বার হচ্ছে SWMFB788BD, এটা 7 কেজির হবে এবং রেগুলার প্রাইস হচ্ছে 40,100 এবং অফার প্রাইস 36,300। তাছাড়া আর একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন 14% এটাতে ডিসকাউন্ট আছে, রেগুলার প্রাইস হচ্ছে 33,990 এবং অফার প্রাইস 29,190। তো এটাই হচ্ছে গিয়ে। তো আপনারা চাইলে সিঙ্গারের বিভিন্ন শোরুমে গিয়ে দেখতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। তো এটাই হচ্ছে গিয়ে আজকের ভিডিও, এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।